হাই এভরিওয়ান, ওয়েলকাম টু গ্রাফিক্স টিম। বন্ধুরা, ফটোশপে আরও একটি চমৎকার টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। একটি ছিঁড়ে যাওয়া পাসপোর্ট সাইজের ছবি বা অর্ধেক নষ্ট হয়ে যাওয়া পাসপোর্ট সাইজের ছবিকে আপনি পুনরায় স্ক্যান করে আবার নতুন একটি ছবিতে রূপান্তর করতে পারবেন। সো এই টিপসটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, প্রথমে আমরা ফটোশপ সিসি সফটওয়্যারটি ওপেন করে নিব। দেন আমরা এখানে এমন একটি ছবি ওপেন করব যে একটি পাসপোর্ট সাইজের ছবি অর্ধেক নষ্ট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে। ওকে, দেখুন বন্ধুরা, আপনাদের সামনে একটি ছবি ওপেন হয়েছে। এই ছবিটির অর্ধেক অংশ নষ্ট হয়ে গেছে, অর্ধেক অংশ ছিঁড়ে গেছে। সো এই অর্ধেক অংশ দিয়ে আমরা এই ছবিকে আবার পুনরায় একটি ছবিতে রূপান্তর করব। দেখুন, ছবিটির যদিও অর্ধেক অংশ নষ্ট হয়ে গেছে, কিন্তু অর্ধেক অংশ ভালো রয়েছে। ছবিটির বাকি অর্ধেক অংশ দিয়ে আমরা যে অংশ নষ্ট হয়ে গেছে সেই অংশ তৈরি করার চেষ্টা করব। ওকে, প্রথমে আমরা শার্টের যে নিচের অংশটুকু নষ্ট হয়ে গেছে, ঠিক অপর পাশের যে ভালো অংশটুকু রয়েছে সেই অংশ দিয়ে আমরা ছিঁড়া অংশটুকু ঠিক করার চেষ্টা করব। সো প্রথমে আমরা ভালো অংশটুকু কপি করে নিব। আমরা ভালো অংশটুকু কপি করার জন্য টুলস বার থেকে লেসো টুলসটি সিলেক্ট করে নিলাম। ওকে, লেসো টুলস দিয়ে আমরা এই অংশটুকু মার্ক করে নিলাম। দেন মার্ক করার পর আমরা কিবোর্ড থেকে Ctrl+C চেপে অংশটুকু কপি করে নিব। দেন আমরা Ctrl+V চেপে কপিটুকু সেম জায়গায় পেস্ট করে দিলাম। দেন আমরা Ctrl+T চেপে এটিকে ফিল হরিজন্টাল করে দিব। ওকে, তারপর আমরা এই অংশটুকুকে সেম অপর পাশে নিয়ে বসানোর চেষ্টা করব। ওকে, দেখুন বন্ধুরা, এই অংশটুকু কিন্তু অপর পাশের সেম জায়গায় ঠিকঠাকভাবে বসে যাচ্ছে। ওকে, দেন আমরা উপরে যে ফেসের অংশটুকু নষ্ট হয়েছে, ঠিক অপর পাশের ভালো অংশ দিয়ে আমরা এই অংশটুকু ঠিক করব। ওকে, তার জন্য আমরা ফেসের ভালো দিকের অংশটুকু কপি করব। তার জন্য লেসো টুলস দিয়ে আমরা এই অংশটুকু মার্ক করে নিলাম। দেন আমরা Ctrl+C চেপে কপি এবং Ctrl+V চেপে এটাকে পেস্ট করে দিলাম। দেন আমরা এটাকে Ctrl+T চেপে ফিল হরিজন্টাল করে অপর পাশে নিয়ে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ছবিটি পরিপূর্ণ হয়ে গেছে। সো এখন আমরা ছবিটির যে 3টি লেয়ার রয়েছে, 3টি লেয়ারকে আমরা মার্জ করে দেব। সো তার জন্য আমরা 3টি লেয়ারকে সিলেক্ট করে মাউসের রাইট বাটন চেপে লেয়ার মার্জে ক্লিক করব। দেখুন, ছবিটির যে জায়গায় জোড়া দেওয়া হয়েছে সেই জায়গায় কিছুটা স্পট রয়ে গেছে। সো সেই স্পটগুলো আমরা ক্লোন স্টাম্প টুলস দিয়ে রিমুভ করে দেব। এখন আমরা ছবিটির পিছনে পরিপূর্ণভাবে একটি কালার দিয়ে দেব। তো তার জন্য আমরা ছবিটির ব্যাকগ্রাউন্ডটিকে সিলেক্ট করতে হবে। ওকে, তার জন্য আমরা টুলস বার থেকে কুইক সিলেকশন টুলস দিয়ে ছবিটির ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব।
দেন ছবিটি সিলেক্ট করার পর আমরা উপরের সিলেক্ট থেকে ইনভার্টে ক্লিক করব। তারপর মাউসের রাইট বাটন চেপে এখানে ফেদার থেকে 1.5% ফেদার দিয়ে দিব। দেন আমরা কালার্স থেকে ছবিটির পেছনে একটি কালার সেট করে দিব। ওকে, তারপর আমরা ছবিটিকে ক্রপ করে একটি পাসপোর্ট সাইজের ছবিতে পরিণত করব। দেখুন বন্ধুরা, ছবিটিকে স্ক্যান করার কারণে দেখুন এটার মধ্যে একটু ফাটা ফাটা ভাব রয়েছে। সো এই ফাটা ফাটা ভাবটি দূর করার জন্য আমরা উপরের ফিল্টার থেকে ব্লার এবং ব্লার থেকে স্মার্ট ব্লার ইউজ করব। সো বন্ধুরা দেখুন, একটি অর্ধেক নষ্ট হয়ে যাওয়া ছবি একটি পরিপূর্ণ ছবিতে পরিণত হয়ে গেল। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের ম্যাজিক্যাল টিউটোরিয়ালটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।